তুমি নির্বাণের দিকে তাকিও না, নারী। ওটা আসলে ক্লান্ত পুরুষের স্বপ্ন, যেখানে ইতিহাস তার অপরাধ ধুয়ে শান্তির নাম লিখেছে কপালে। তোমার দুধ কোনো সাদা নির্দোষতার পরিচয় হতে পারে না। ওটা রাজনৈতিক সময়ের গভীরতম রসায়ন, যেখানে ক্ষুধা ও বিদ্রোহ একই শিরায় দোল খায়। তোমার রক্ত শুধু আঘাতের দাগ নয়, ওটা পৃথিবীর প্রাচীনতম দলিল, যেখানে প্রতিটি বিন্দু সাক্ষ্য দেয় সভ্যতা জন্মেছে নারীর জরায়ুর ক্ষত থেকে। তাই যারা তোমাকে যে নির্বাণ শেখাতে চায়, ধর্মের নামে আবদ্ধ করতে চায়, তারা আসলে ভয় পায় তোমার উচ্ছ্বসিত জাগরণকে। তারা চায় তুমি আরো শান্ত হও, দাসীর মতো লুটিয়ে পড়ো পুরুষের পায়ে। কারণ তোমার আগুনে তাদের সিংহাসন গলে যেতে পারে। বুদ্ধ হওয়ার মানে শুধু বৃক্ষের মতো স্থির হওয়া নয়, যে শুধু নির্বাক দাঁড়িয়ে থাকবে। বুদ্ধ হওয়ার মানে হলো বজ্র হওয়া, যে নীরবতার বুকে বিদ্রোহী বিদ্যুৎ লিখে দিতে পারে। তুমি যখন চোখ তুলো, আকাশের ব্যাকরণ বদলে যায়। তুমি যখন নীরব থাকো, সমুদ্র তার গভীরতাও লুকিয়ে রাখতে পারে না। যদি নির্বাণ আসে শান্তির ফুল হাতে, একবার জিজ্ঞেস করো তাকে, কার রক্তে রাঙানো তার পাপড়ি, কার কান্না শুকিয়ে বানানো তার পথ, কার বিসর্জনে গড়া তার সিঁড়ি। হে নারী, তোমার গর্ভে কেবল জন্ম নয়, অধিকার এবং মানবিক বিচার জন্ম নেয়। তোমার দুধে কেবল আহার নয়, অস্বীকারের ভাষা জন্ম নেয়। তুমি জ্বলো, তবে তা নিভে যাওয়ার জন্য নয়, সত্য ও সুন্দরের দিক নির্দেশের জন্য। তুমি যদি ভাঙো, তবে তা ধ্বংসের জন্য নয়, পৃথিবীতে নতুন কোনো ব্যাকরণ লেখার জন্য। নারী, তুমি নির্বাণের ওপরে উঠে দাঁড়াও, কারণ তোমার মুক্তি কোনো সমাপ্তি নয়, মুক্তি হলো জীবনের আরেকটা শুরু। তুমি বুদ্ধ হতে পারো নারী, তবে নির্বিকার নয়, নির্ভীক, শান্ত নয়, পরিণত, শক্ত। শুধু মুক্ত নয়, একজন মুক্তিদাত্রী হিসেবে। কারণ তোমার দুধে এখনো জেগে আছে সূর্য, তোমার রক্তে এখনো কাঁপে সরব বিপ্লব, আর নীরবতায় ভবিষ্যৎ তার প্রথম পদক্ষেপ রাখে।